নাটক ফণীমনসা ও বনের পরী, লেখক বীরু চট্টোপাধ্যায়, চরিত্রলিপি সূত্রধার ফণীমনসা, বনের পরী, ডাকাত দল, ঝড়, ছাগল। সূত্রধার। গভীর বন, তার ভেতরে ছোট্ট একটি ফণীমনসা গাছ। গাছটির মনে কিন্তু এক ফোঁটাও শান্তি নেই। আশেপাশে গাছেদের সুন্দর সুন্দর পাতা যতই সে দেখে, রাগে দুঃখে মন তার রিরি করে ওঠে। কি বিচ্ছিরি আর ছুঁচালো পাতা তার, ভাবে সে। সব সময় কেঁদে কেঁদে আফসোস করে ফণীমনসা সুরে। ছি ছি ছি, এমন বরাত, পাতা সব যেন রে করাত, সরাত সরাত শব্দেতে জ্বালা ধরে। উহু হু, বর্ষা ফলক খোঁচা দেয়, রক্ত ঝলক পলক পলক মনটা কেমন করে। হায় গো বনের পরী, নিয়ত তোমায় সরি, করুণা করো বাচ্চা গাছের পরে। সূত্রধার। এমন সময় সে পথ দিয়ে যাচ্ছিল বনের পরী, ওর কান্না শুনে থমকে দাঁড়ালো সে। জিজ্ঞেস করল বনের পরী, কি হয়েছে গো আমার ছোট্ট ফণীমনসা গাছ, কাঁদছো কেন? ফণীমনসা, তুমি এসেছো বনের পরী, তোমার পায়ে পড়ি, আমার এই বিতিকিচ্ছিরি পাতাগুলি তুমি পাল্টে দাও। বনের পরী, পাতা পাল্টাতে চাও? বেশ, কি রকম পাতা চাও তুমি বলো। ফণীমনসা, আমায় তুমি খুব সুন্দর সোনার পাতা করে দাও। বনের পরী, সোনার পাতা? বেশ, তথাস্তু। সূত্রধার। বনের পরী এই বলে অদৃশ্য হয়ে গেল। আর কি আশ্চর্য, সেই মুহূর্তে বাচ্চা ফণীমনসা গাছের কাঁটা ভরা পাতা মিলিয়ে গিয়ে সেখানে গজিয়ে উঠল অজস্র ঝলমলে সোনার পাতা। বাচ্চা গাছটি তো মহা খুশি, আনন্দে ডগমগ। এমন সময় সেখানে এসে উপস্থিত হলো কানে জবা ফুল গোঁজা বাবরিওয়ালা একদল ডাকাত। ডাকাত দল সুরে। হারে রে হারে রে হারে রে হারে রে, লুটে পুটে খাই বারেক ধরিব যারে রে, মোদের সঙ্গে শক্তিতে কে বা পারে রে। সূত্রধার। সহসা সেই জোয়ান ডাকাত দলের নজর পড়ল সোনার পাতা ভরা ছোট্ট ফণীমনসার গাছটির দিকে। ডাকাত দল সুরে। আরে রে আরে রে আরে রে আরে রে, গাছটা নুয়েছে সোনার পাতার ভারে রে, ছিঁড়ে ছিঁড়ে নিয়ে বড় লোক হয়ে যারে রে, হারে রে হারে রে হারে রে হারে রে। সূত্রধার। বলতে দেরি আছে কিন্তু নিতে দেরি নেই। নিমেষ মধ্যে ডাকাতেরা সব সোনার পাতা ছিঁড়ে নিয়ে পোটলা বেঁধে ওকে একেবারে ন্যাড়া করে রেখে গেল। আর তক্ষুনি কান্নাই ভেঙে পড়ল ছোট্ট ফণীমনসা গাছ। ফণীমনসা সুরে। আহা হা, ও হো হো, ও হো হো, আহা হা, ব্যথায় মরি, হায় গো বনের পরী, আবারও তোমায় সরি, করুণা করি বাঁচাও এসে মোরে। বনের পরী, আবার কি হলো গো তোমার ছোট্ট মেয়ে? ফণীমনসা,
কান্না ভরা কণ্ঠে। দেখো দেখো বনের পরী, চেয়ে দেখো ডাকাতেরা আমার কি হাল করে রেখে গেছে, সোনার পাতার চাই না। বনের পরে, তাহলে তুমি কি চাও? ফণি মনসা, এবার তুমি আমায় কাঁচের পাতা দাও। বনের পরে, কাঁচের পাতা? বেশ, তথাস্তু। সূত্রধার, বনপরী অদৃশ্য হবার সঙ্গে সঙ্গে ছোট ছোট কাঁচের পাতায় ঝলমলিয়ে উঠল ফণি মনসা গাছের সারা অঙ্গ। সেই কাঁচের পাতার ওপর সূর্যকিরণ পড়ে রামধনু রং ঝিকিমিকি খেতে লাগল। মৃদুমন্দ বাতাসের দোলা লেগে সুমধুর টুংটাং শব্দ হতে থাকল। কিন্তু এমন সময় আকাশ দিয়ে ধেয়ে এলো দুর্দান্ত ঝড়। ঝড়ের শো শো শব্দ, ঝড় সুরে হু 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 শো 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 করে চলি মোরা দর্প ভরে, পবনের দুষ্ট ছেলে মোরা গো, পদ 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 ওড়াই পাতা, মড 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 ভাঙি মাথা, ছোট বড় গাছের আগা গোড়া গো, শো শো হু হু মড মড ঝনঝন, ওলট পালট করি যে মোরা, এই তো মোদের পণ, ঝনঝন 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 ঝনঝন। সূত্রধর, ভয়ানক ঝড়ে কিছুক্ষণের মধ্যেই ফণি মনসা গাছের কাঁচের সমস্ত পাতা ধাক্কা খেয়ে খেয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে চারদিকে ছড়িয়ে পড়ে গেল। একসময় ঝড় থামল, আর শুরু হলো বাচ্চা গাছের অঝরে কান্না। ফণি মনসা সুরে, হায় হায় বনের পরী, তোমারে আবার সরি, এসো গো তরা করি, করুণা করি বাঁচাও এসে মোরে। বনের পরী, আবার কাঁদছ কেন গো আমার ছোট্ট মেয়ে? ফণি মনসা, চেয়ে দেখো কি সর্বনাশ হয়েছে আমার, কাজ ফাজ আর চাই না। তুমি আমায় এবার পালং শাকের মতো সুন্দর সবুজ কচি পাতা দাও। সূত্রধার, পরি অদৃশ্য হতেই ছোট্ট ফণি মনসার গা ভরে দেখা দিল পালঙ্কের মতো কচি নরম সবুজ পাতা। দেখলে চোখ জুড়িয়ে যায়, আহ কি শান্তি! ছোট্ট গাছটির এবার দেমাকে যেন মাটিতে পা পড়ে না। মৃদুমন্দ বাতাসে হেলতে দুলতে লাগলো সে মজা করে। কিন্তু কি সর্বনাশ, একটা ছাগল এদিকে আসছে যে। ছাগল সুরে, বে বে বে, যা কিছু পাই চিবিয়ে যে খাই, ঘুরে বেড়াই বে বে গান গে গো, মোর কাছে সব লাগে মিষ্টি, ভগবানের বেবাক সৃষ্টি, যা কাছে পাই চিবিয়ে গিলি, জুতো থেকে পানের খিলি, পেটখানারে চাক করি সব খেয়ে গো। ফণি মনসা, ও মা কি ভয়ানক, দয়া করো বাঁচাও আমায়। ছাগল, বে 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 পালং পাতা, আগে তোর মুড়াই মাথা, জিবে জল ঝরছে তোরে পেয়ে গো। সূত্রধার, তারপর কিছুক্ষণের মধ্যে ছাগলটা কচি কচি পালং পাতাগুলিকে কচকচ করে খেয়ে ফেলল। অবশেষে ছাগল চলে গেল। ফণি মনসা কান্নাই ভেঙে পড়ে সুরে, কোথা গো বনের পরী, তোমারে আবার সরি, ঘাট হয়েছে কানে ধরি, করুণা করি বাঁচাও এসে মোরে। বনের পরে, শোনো গো আমার ছোট্ট মেয়ে,
আমি কাছে থেকে সব সচক্ষে দেখেছি, নিজের অবস্থায় আর নিজের চেহারা নিয়ে যে সন্তুষ্ট না থাকে তার তোমার মতোই দুর্দশা হয়, বুঝলে? শিক্ষা কিছু হয়েছে কি? এবার বলো কি চাও? ফোনে মনসা কান্না ভরা সুরে, আর কিছুই চাই না বনপুরে, খুব শিক্ষা হয়েছে আমার, আমায় আমার ওই কাঁটা ভরা ছুঁচলো পাতাই ফিরিয়ে দাও দয়া করে, সেই আমার শত গুণে ভালো, এই ন্যাড়া হার জিরজিরে চেহারা আমি আর সইতে পারছি না। বনের পরি, এই তো সুবুদ্ধি হয়েছে তোমার, বেশ তাই হোক, তথাস্তু। সূত্রধার, দেখতে দেখতে ফণিমনসার গায়ে তার নিজের রস ভরা মোটা পাতা হয়ে গেল, আর কখনো সে মিছে বায়নাক্কা করেনি।